হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বাদার্স কুকিং থেকে আজ তোমাদেরকে দেখাবো কিভাবে গরুর বট ভুনা করা হয়। বট ভুনা করার জন্য প্রথমে আমরা গরুর বট নিব। এখন বটগুলো অবশ্যই আপনার প্রসেসিং করা বট হইতে হবে, সরাসরি ভুঁড়ি থেকে নেওয়া বট ভুনা করা যাবে না। আমরা প্রসেসিং করা 2 কেজি বট নিয়েছি। এখন আমরা দেখাবো কিভাবে রান্না করা হয়। এখন দেব আমরা তেল পরিমাণ মতো, এরপরে পেঁয়াজ কুচি 1 বাটি, মরিচ পরিমাণ মতো, তারপরে জিরা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো, তারপরে দিব আমরা দারুচিনি 2-3 টুকরা, তেজপাতা 2-3 টুকরা। এরপরে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব 10-15 মিনিট। দশ 15 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার আমরা যে আলু কুচি করে রাখছি সেই আলু কুচিটা উপরে দিয়ে দিব, দিয়ে আবার নেড়ে দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে ভালোভাবে মশলাগুলো মিক্স হয়। এরপরে আমরা ঢেকে দেওয়ার 20 মিনিটের মধ্যেই আমাদের ঝটপট ভুরি ভুনা রেডি হয়ে যাবে। এর মধ্যে মাঝে মাঝে তুলে একটু নেড়ে দিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়। বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে আমাদের মজাদার রেসিপি গরুর বট ভুনা। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবা এবং কি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবা না যেন। ভালো থাকো।